নিশ্চিন্তে ঘুমোবো তার উপায় নেই। এই এই পাশ ফিরে শো, ভীষণ নাক ডাকছো, ঘুমোতে পারছি না। এই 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 কি হয়েছে, কি হয়েছে, ডাকছো কেন? শরীর টরীর খারাপ হলো নাকি? না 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 না, শরীর খারাপ হয়নি, তবে এবার হবে। সারা রাত এত জোরে জোরে নাক ডাকলে কোনো মানুষ ঘুমোতে পারে? ওহ, দিলে তো আমার কাঁচা ঘুমটা বানিয়ে। বই পড়ে গান শুনে সবই একটু ঘুমিয়েছিল, ব্যাস, আর ঘুম হবে না। কতবার বলেছি ফ্যাট কমাও, ফ্যাট কমাও, কোনো কথাই কানে নেয় না। যেমন মুখে হাঁক ডাক, তেমন নাকেরও হাঁক ডাক, প্রাণ একবারে অতিষ্ঠ করে তুলেছে। এত কিন্তু তোমার নাক ডাকছিল, তার বেলায় কিছু নয় না? আমার নাক ডাকলেই যত দোষ। মোটেও আমার নাক ডাকে না। আমার নাক ডাকলে আমি বুঝতে পারতাম না? সত্যি তোমার নাক ডাকে? বাজে কথা, এ হতেই পারে না। আচ্ছা, বাজে কথা বলে আমার লাভ? নিজের দোষ ঢাকবার জন্য? নাক ডাকা আবার দোষের নাকি? সবকিছু সহ্য করতে শেখো। কত সহ্য করবো বলো তো? রাতের পর রাত অনিদ্রায় কাটছে। দিনের বেলায় পরিশ্রম আর রাত্রিরে অনিদ্রা। শরীরটা টিকবে কি করে? হ্যাঁ, দিনের বেলা একটু ঘুমিয়ে নিতে পারো তো। তাই বা হবে কি করে? সব কাজ একলা হাতে করো। একটা কাজের লোক তো তোমার খিটখিটে মেজাজের জন্য ট্যাঁকে না। হ্যাঁ, কাজের লোক নোংরা করে কাজ করবে আর বললেই দোষ। না, কি করা যায়? রাত্রিরে ঘুম না হলে তো মারা পড়বো এবার। একটা হেস্ত নেস্ত কিছু করতেই হবে। এই যে তোমরা দুজনে এই রাত দুপুরে কি আরম্ভ করেছো? হ্যাঁ, শান্তিতে একটু ঘুমোতেও দেবে না? কি হয়েছে কি বৌমা? তোমারই গলা আমি বেশি পাচ্ছি। আমার গলা বেশি পাচ্ছেন? আর আপনার ছেলের নাক ডাকাটা শুনতে পান না? নাকি ছেলের কোনো খারাপই আপনার চোখে পড়ে না? নাক ডাকাকে আবার ধর্তব্যের মধ্যে কেউ ধরে নাকি? তাছাড়া তোমার শ্বশুর মশাইয়েরও নাক ডাকতো। তাই বলে আমি রাত দুপুরে ঝগড়া করে বাড়ি মাথায় করতাম না। শুধু নাক ডাকা? কত কথা বলছে আমায়। আমি খিটখিটে স্বভাবের, আমি অসহ্য স্বভাবের। না গো মা, ওগুলো কথার কথা। ওরও তো নাক ডাকে। ও কিছুতেই মানতে চাইছে না, কেবল আমিই চোরের দায় ধরা পড়েছি। দেখছেন তো মা, দেখছেন তো, আবার সেই একই কথা। আমার নাকি নাক ডাকে। ওরই নাক ডাকার জন্য আমি ঘুমোতে পারছি না। উফ, অসহ্য একেবারে, মিথ্যেবাদী কোথাকার। আচ্ছা বৌমা, চুপ করবে তুমি? পাড়ার লোককে জাগিয়ে তুলবে দেখছি। একটা ভাত হজম করতে পারো, দুটো কথা হজম করতে পারো না। আর কথা না, চুপ করে শুয়ে পড়ো দুজনে। সবে ঘুমটা এসেছিল, একেবারে চৌপট করে দিল। দেখি একটু গান শুনে যদি আবার ঘুমটা আসে। আহা, এসব গান শুনলে প্রাণটা জুড়িয়ে যায়। এই আমিও শুয়ে পড়লাম। দেখি ঘুম আসে কিনা। মা, মা গো মা। কি গো সরমা, ঘুমোলে? ও সরমা, ঘুমিয়ে পড়লে? ঘুমিয়েছে। এবার আমি তোমায় তোমার নাক ডাকা শোনাবো। আমার নাক ডাকলে আমি বুঝতে পারতাম না? এবার কান বন্ধ, মোবাইলে নাক ডাকাটা ভিডিও রেকর্ড করে নি। ব্যাস, হয়ে গেল রেকর্ড। এবার এবার তোমায় কে বাঁচাবে? এবার তোমায় কে বাঁচাবে? নমস্কার। নমস্কার।